দেখুন কি সুন্দর সন্ধিক্ষণ টাইম। একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে আর একটা ট্রেন আসতেছে, মাল ট্রেন দুটোই, একটা চলে যাচ্ছে আর একটা আসতেছে। দেখুন এই যে সুন্দর সুন্দর সন্ধিক্ষণ, এই যে দেখাচ্ছি, একটা ট্রেন চলে গেল আর একটা ট্রেন ঢুকলো, এই যে ঢুকে যাচ্ছে, ট্রেন আসলো, এই যে হর্ন দিচ্ছে শুনতে পাচ্ছেন। ভালো।